স্বরচিত কবিতা। কবিতার নাম শুনছো আলী সাহেব। গোলাম আলী, হতে পারো তুমি পাকিস্তানের লোক, কিন্তু তোমার গানের জাদুতে অনেক দশক ধরে তুমি আসমুদ্র হিমাচলের মানুষের হৃদয় জিতেছ। তোমার গায়কিতে, তোমার কণ্ঠের অলঙ্কারে, তোমার কথা সুর তাল ছন্দ নিয়ে অনায়াস খেলা করার ভঙ্গিতে, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তোমার অশেষ ওস্তাদিতে তুমি ভুলিয়ে দিয়েছ যে তুমি আর আমি ভিন্ন দেশের বাসিন্দা। তোমার সুরের ধারা কাঁটাতারের বেড়া পেরিয়ে তোমারই পড়শি দেশে নদী হয়ে বয়ে চলেছে কতকাল। ঠিক যেমন আমার দেশের রাভি নদী স্রোতস্বিনী তোমার দেশেও। বুঝলে গোলাম আলী, হলেই বা তুমি পাকিস্তানের লোক। আমারই মতো অনেক সঙ্গীতপ্রেমী ভারতীয়ের অনুপ্রেরণা তুমি। তোমার সুরমাধুর্য, মন্দ্র থেকে তার যে কোনো সপ্তকেই তোমার অবাধ চলাফেরা, সহাস্যে কোনো শ্রোতার আবদারে সাড়া দেওয়া, হন সেই শ্রোতা পাকিস্তানি অথবা ভারতীয়, আমাদের দুই দেশকে আরো কাছাকাছি নিয়ে এসে ফেলেছে। ভুলিয়েছে দু দেশের জাতি ধর্ম বর্ণের ভেদাভেদ, আর আমার হৃদয়ের আরো অনেক কাছে এসেছো তুমি। মনে হয়েছে তুমি যেন আমার মায়ের সেই হারিয়ে যাওয়া ভাই, আমার অকাল প্রয়াত কাকা যেন পেশোয়ারি পোশাকে তোমারই গাওয়া গজলের দুটো শায়েরের মাঝের ছোট্ট বিরতিতে হাঁড়িতে রূপকের বোল তুলছেন। জানো গোলাম আলী, তখন আমি বেশ ছোট। এক রাতে স্বপ্ন দেখলাম আমি শিয়ালকোটের কাছে এক গ্রামের স্কুলে পড়ি। স্কুল শেষে সাইকেলে করে বাড়ি ফিরছি। পথে আমার এক পাড়াতুতো কাকা একটা গানের ক্যাসেট ধার দিল আমাকে। বলল, তোর বটে গানের শখ, এই উঠতি ওস্তাদের গাওয়া গজল শুনিস। আরও বলল, ওই ওস্তাদের অনুষ্ঠান শোনাতে আমাকে নাকি লাহোর নিয়ে যাবে। আমি তো অবাক, লাহোর অনেক দূর, আমরা গরিব। বাবা তখন সদ্য অনেক কষ্টে একটা সেকেন্ড হ্যান্ড টেপ রেকর্ডার জোগাড় করেছেন বাড়িতে কাওয়ালি আর পাঞ্জাবি টপ্পা শুনবেন বলে। টিকিট কিনে কোনো অনুষ্ঠানে ঢুকে গান শোনার সামর্থ্য আমাদের নেই। তা সে যা হোক, বাড়ি ফিরে সেদিন সেই ওস্তাদের ক্যাসেট চালালাম আর ভেসে গেলাম সুরের সমুদ্রে। মা খাবার খেতে ডাকলেন, খেতে গেলাম না, চলল ক্যাসেট। বন্ধুরা খেলতে ডাকলো, যেতে মন হলো না, বাজছে ক্যাসেট। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, সময় যে কোথা দিয়ে কেটে গেল বুঝিনি। সে গান এমন নেশা ধরালো আমার ধমনীতে যে আর সবকিছু গেলাম ভুলে। তারপর দেখি হিমাচলের তান্ডিতে চেনাবের ধারে চুপ করে বসে রয়েছি একা। চোখ ভরে দেখছি চন্দ্র আর ভাগার সঙ্গম। মনে হলো স্বপ্নে পাওয়া সেই গানই যেন মিলিয়েছে দুটো তরুণ নদীকে, আর সবার অলক্ষ্যে মিশে গেছে আমাদের দুটো দেশ। স্বপ্ন ভেঙে উঠে বুঝতে পারলুম আসলে তোমারই ক্যাসেট ধার পেয়েছিলাম। তুমি গোলাম আলী উঠতি ওস্তাদ নও, তুমি তখন গজল সম্রাট। এদিকে গজলের তেমন চল ছিল না বাড়িতে, শুধু তোমার নামটুকু জানতুম। আমার গ্রামের পথে মেঠো সুর, ভোরবেলায় কীর্তন গানে ঘুম ভেঙে ওঠা, নদীর ধারে ভাটিয়ালির সুরে মন কেমন করা। গজল কোথায় শুনবো বলো? কিন্তু এ কি গান শুনলাম ঘুমের গভীরে। স্বপ্ন ভাঙল বটে, তবে তোমার কালুয়াতির জাদু, তাল থেকে সরে গিয়েও তোমার নির্ভুল সমে ফিরে আসা, উচ্চাঙ্গ সঙ্গীতের মোড়কে সাধারণের দিল ছুঁয়ে যাওয়া তোমার সুর এমন এক ছন্দ তৈরি করলো মনের মধ্যে, যা আমায় নাড়া দিয়ে চলেছে আজও। তোমার শায়েরের ভাষা তখন আমি বুঝতুম না ঠিকই, কিন্তু তোমার সুরের ভাষা স্বচ্ছ ছিল আমার কাছে। ঠিক যেমন রাভি নদীর সবুজ স্বচ্ছ জল বয়ে চলেছে হিন্দুস্তানের কোনো গিরিশৃঙ্গ থেকে পাকিস্তানের সমতল ভূমিতে। সেদিন স্বপ্ন আমাকে তোমার দেশে নিয়ে গেছিল, তোমার দেশ হয়েছিল আমার দেশ,
তোমার গ্রাম হয়েছিল আমার গ্রাম। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খালের ধারে সাইকেল চড়ে এসে আমি সূর্যাস্ত দেখতাম, আর তোমার গানের করুণ সুর বসেছিল আমার প্রাণের গভীরে। শুনছো গোলাম আলী? না হয় তুমি পাকিস্তানের লোক, আমি যে কাঁটা তার বুঝি না। বুঝি না কিসের এত হানাহানি আমাদের দুটো মুলুকের মধ্যে। তুমি যখন দরবারি কানাডায় আলাপ ধরো, ভীমপলসির যখন তোমার ষড়তন্ত্রীতে অবাধ যাতায়াত, সাঁঝের মেহফিলে তোমার সুললিত কণ্ঠ যখন ভূপালীর কাব্য লেখে, তখন তুমি আমার চেয়ে অনেক বেশি ভারতীয় গোলাম আলী। আর আমি তোমার গুণমুগ্ধ এক ভক্ত, যে জন্মেছে এই উপমহাদেশের যে কোনো এক গ্রামে, বাঁশি বাজিয়ে ফিরেছে সেই গ্রামের মাঠে প্রান্তরে। হোক সে কালেগায় নগর কিংবা মাদ্রাল, তার অন্তরের অন্তঃস্থলে যে ধ্রুপদী নিরন্তর বাজে, তা তোমারই। গোলাম আলী, আজ যদি আমি পাকিস্তানের হতাম, তুমি হতে ভারতের নাগরিক, তোমায় এমনই ভালোবাসতাম। খাঁ সাহেব, তুমি নিশ্চিত যেন আমাদের দুটো দেশই তেমনি তোমার কদর করত, ঠিক এখন যেমনটা করে।